সো ওয়েলকাম গাইস, জাস্ট আমার কাছে দুইটা মাইক্রোফোন আছে। এই একটা দিয়ে আমি রেকর্ড করতেছি স্টিল নাও, আর এটা হচ্ছে আমার যে নতুন বয়া মাইক্রোফোন। সো দুইটা মাইক্রোফোনের ভিতরে আমি কম্পেয়ার করার চেষ্টা করব, কারণ হচ্ছে আমার যেই মাইক্রোফোনটা দিয়ে এখন আমি রেকর্ড করতেছি এই মাইক্রোফোনটা প্রায় 2 বছর আগে আমি কিনেছিলাম, সেটা তখনকার প্রায় 1900 টাকার মতো পড়েছিল। সো এই মাইক্রোফোনটা আমি নিয়েছি, এই মাইক্রোফোনটা বয়ার M1, এটা 900 টাকার মতো পড়েছে। সো দুইটা মাইক্রোফোনের ভিতরে কম্পেয়ার করার চেষ্টা করব, দুইটা মাইক্রোফোনের পিসগুলি দেখার চেষ্টা করব। তো তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমার পূর্বের যেই মাইক্রোফোনটি ছিল সেই মাইক্রোফোনে আমি প্যাকেটের ভিতরে যে জিনিসগুলি পেয়েছি এবার সেম। সো এটাকে ফিট করে নিচ্ছি। আমার পুরাতন যেই মাইক্রোফোনটা আছে সেই মাইক্রোফোনটা আমি এখন ভয়েস রেকর্ড করার চেষ্টা করতেছি, এবং যে কনফিগারেশন দিয়ে আমি এতক্ষণ কথা বললাম সেম কনফিগারেশনে এখন কথা বলার চেষ্টা করতেছি পুরান মাইক্রোফোনটা। এবং মাইক্রোফোনটাতে অবশ্যই আমার যে ক্যাপটা বা উপরে যে প্রোটেক্টর তুলা যেটাকে বলা হয় সেই তুলাটা নাই, তুলাটা ছাড়া আমি রেকর্ড করলাম, এবং অবশ্যই দেখতে পারলেন যে এই রেকর্ডটা কীরকম হয়েছে। সো এখন আমি নতুন যে মাইক্রোফোনটা আছে নতুন মাইক্রোফোনটা সেম কনফিগারে কথা বলার চেষ্টা করতেছি, এবং আপনারা দেখতে পারতেছেন দুইটা মাইক্রোফোনের ভিতরে তফাৎ কতটুকু বা কতটুকু নয়েজ ক্যাচ করতেছে। সো এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমার নতুন যে মাইক্রোফোনটা আছে নতুন মাইক্রোফোনটার এখান থেকে এটাকে ফুল বাড়িয়ে দেবো, এবং অবশ্যই আপনারা দেখতে পারতেছেন যে সাউন্ডটা কীরকম হচ্ছে। এখন আমি কিছুক্ষণ কথা বলা স্টপ করব এবং বাইরের নয়েজটা কীরকম টানতে পারে সেটা দেখতে পারবেন। সো এই কনফিগারেশনে দেখলেন যে সো এখন আমার পুরাতন মাইক্রোফোনটা ফুল ভলিউম দিয়ে বাড়িয়ে কথা বলতেছি, এবং কথা বলার পরে আমি এখন কিছুক্ষণ চুপ থাকবো, আপনারা যেন বুঝতে পারেন যে বাইরে থেকে নয়েজ কীরকম টানতে পারে। সো এই ছিল। তো এখন আমি যেটা করার চেষ্টা করব সেটা হচ্ছে যে এই মাইক্রোফোনটার উপরে যে ক্যাপটা থাকে ক্যাপটা লাগিয়ে নেওয়ার চেষ্টা করব, এবং ক্যাপটা লাগিয়ে নেওয়ার পর আমি যেটা করব সেটা হচ্ছে যে আমার ভলিউমটা এখান থেকে এরকম -5.50 ডিবি করে রাখবো, এবং ডিবি করে রাখার পর আমি যেটা কথা বলতেছি, এবং এখন বুঝতে পারতেছেন যে এই মাইক্রোফোনটাতে নয়েজ কীরকম টানতেছে বা কীরকম হচ্ছে। সো এখন আমি আবার আমার নতুন মাইক্রোফোনটাতে ক্লিপ করার চেষ্টা করব। সো এখন সেম কনফিগারেশনে আমি নতুন মাইক্রোফোনটা দিয়ে কথা বলার চেষ্টা করতেছি, এবং মাইক্রোফোনটাতে তুলা লাগানো আছে। সো তুলা লাগানোর ফলে যেরকম নয়েজ টানতেছে বা কীরকম কি দুইটার সাউন্ডের মধ্যে তফাৎ আপনারা বুঝতেই পারতেছেন যে কীরকম হচ্ছে। সো দুইটা মাইক্রোফোনের দামটা প্রায় 1000 টাকার মতো, বেশ কম। সো 1000 টাকার ফলে আমি কতটুকু বেটার মাইক্রোফোন পেয়েছিলাম তখন, আর এখন কতটুকু বেটার মাইক্রোফোন পেয়েছি সেটা আপনারা এই ভিডিওটার পরে বুঝতেই পারতেছেন। এতটুকুই আপনাদের জানানোর প্রয়োজন ছিল, এবং আমি নতুন মাইক্রোফোনটা কেনার ফলে আজকে এই ভিডিওটা আপলোড করতেছি। এবং নেক্সটে আপনারা কী বিষয় নিয়ে ভিডিও চান তা অবশ্যই কমেন্ট বক্সে বা আমার ফেসবুক ইনবক্সে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এবং ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।